তুমি যদি খারাপ চিন্তা করো তাহলে তোমার সাথে খারাপই হবে, আর তুমি যদি ভালো চিন্তা করো তাহলে তোমার সাথে অবশ্যই ভালো হবে। এই যে দেখতে পাচ্ছ দুটো পাতাবাহারের ছোট্ট গাছ, এই গাছ দুটি কিছুদিন আগে এর ডগার ডাল দিয়ে বসিয়েছিলাম চারা তৈরি করার জন্য। গোড়ার দিকটা দেখি কিছুদিন পর নষ্ট হয়ে গেছে, তাই ভেবেছিলাম হবে না, তারপরে মনে ভাবলাম খারাপ চিন্তা করলে খারাপই হবে, তাই ভালো চিন্তা করে গাছটা বসিয়ে দিলাম যে হ্যাঁ হয়ে যাবে আমার এই গাছের চারাটি। তারপরে দেখি আজ কি সুন্দর এই গাছের শেকড় বের হয়েছে, তাই গাছটা তুলে তোমাদের সাথে দেখালাম। গাছটা এখানেই রেখে দেবো, কিছুদিন পর অন্য টবে প্রতিস্থাপন করব, সেই ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তাই বলে কোনো কিছু করার আগে মন থেকে এটা ভেবো না যে হ্যাঁ এটা পারবো না কি এটা হবে না, সবসময় এটাই চিন্তা করবে আমি এটা পারবো এবং এটা অবশ্যই হবে। তাই দেখো আজ আমার গাছটা কত সুন্দর হয়ে উঠেছে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক কমেন্ট করতে ভুলো না। আর তোমরা তো কেউ বলোই না যে কে আর কি কি গাছ দেখতে চাও, তো প্লিজ আমার কমেন্টে বলে যাও এবং আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। থ্যাংক ইউ।